কিছু লোক বারবার ট্রেনের ওয়াশরুমে যাতায়াত করছিল। তাদের দেখে ট্রেনে সফর করা এক মহিলার সন্দেহ হয়, আর এই মহিলা ঘটনাটি রেলওয়ে পুলিশকে জানায়। তারপর রেল পুলিশ এসে যখন ওয়াশরুম চেক করলো, তারা এমন কি দেখলো যা দেখে সবাই চমকে উঠলো। কিন্তু তা জানার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, কারণ আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব আর লাইক করে আমাকে একটি নতুন ভিডিও বানাতে মোটিভেট করে। ঘটনাটি হলো রাজস্থানের সিরোহির। যখন আবু রোড রেলওয়ে স্টেশনে দিল্লি আহমেদাবাদ এক্সপ্রেস দাঁড়িয়েছিল, তখন ট্রেনের কোচে একজন মহিলা সফর করছিল। তখন এই মহিলা লক্ষ্য করে যে ট্রেনের ওয়াশরুমে বারবার কিছু লোক একসাথে যাচ্ছে আর আসছে। তখন মহিলাটির এই লোকগুলোর উপর সন্দেহ হয়, আর মহিলাটি রেল পুলিশকে এই ঘটনাটি জানায়। আর রেল পুলিশ যখন এসে ওয়াশরুম চেক করতে ঢোকে, তখন তারা দেখে যে ওয়াশরুমে 60টিরও বেশি মদের বোতল লুকানো রয়েছে। তারপর পুলিশ তাদেরকে ধরে ফেলে যারা বারবার ওয়াশরুমে যাচ্ছিল, কিন্তু তারা বলে আমরা কিছুই জানি না, এই